ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজিদ আর আপনাদের স্বাগতম সাজিদ টেক ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো 25,000 বা 25,000 টাকা বাজেটের পিসি কনফিগারেশন নিয়ে। আমাদের মধ্যে অনেকেরই এই বাজেটে হালকা গেমিংয়ের জন্য একটি কম্পিউটার কেনার আগ্রহ থাকে। চলুন দেখে আসি 25,000 টাকা বাজেটের পিসি কনফিগারেশন। এই কনফিগারেশনে আমরা যে প্রসেসরটি সিলেক্ট করেছি তা হলো AMD Ryzen 3 3200G, যার বর্তমান বাজার মূল্য 8,500 থেকে 8,600 টাকা। এটি একটি 4 কোর এবং 4 থ্রেড সমৃদ্ধ CPU, এর বেস ক্লক 3.6 GHz অ্যান্ড বুস্ট ক্লক 4 GHz। এটি একটি আনলকড প্রসেসর, তাই আপনি এটাকে ওভারক্লক করতে পারবেন। এটি 12 ন্যানোমিটার প্রসেস টেকনোলজি দ্বারা নির্মিত। এর ম্যাক্স টেম্পারেচার 95 ডিগ্রি সেলসিয়াস আর TDP 65 ওয়াট। এটি AM4 সকেট সমৃদ্ধ যে কোনো মাদারবোর্ডে সাপোর্টেড। এতে রয়েছে ইন্টিগ্রেটেড 8 কোরের ভেগা গ্রাফিক্স, যার ফ্রিকোয়েন্সি 1250 মেগাহার্টজ। এটি NVIDIA GT 1030 এর মতো পারফরম্যান্স প্রদান করবে আপনার গেমিংয়ে। এই কনফিগারেশনের নেক্সট কম্পোনেন্টটি হচ্ছে এর মাদারবোর্ড। এখানে যে মাদারবোর্ডটি সিলেক্ট করা হয়েছে তা হলো গিগাবাইটের B450S2H মাদারবোর্ডটি। এটি একটি M4 সকেট সমৃদ্ধ মাদারবোর্ড, যার কারণে আপনি AMDর 3rd জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। এই মাদারবোর্ডটি একটি অন্যতম ফিচার হলো গিগাবাইট RGB ফিউশন। এই বিল্ডের নেক্সট কম্পোনেন্টটি হচ্ছে র্যাম ইউজ করা হয়েছে Corsair Vengeance DDR4 3200 MHz 8GB র্যাম। এতে 8GB একটি স্টিক ব্যবহার না করে 4x2 দুইটি স্টিক ব্যবহার করলে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যেত। তবে এখানে একটি 8GB স্টিক রাখার কারণ আপনারা যেন ফিউচারে আরও একটি 8GB র্যাম ইউজ করে 16GB তে আপগ্রেড হতে পারেন। 8GB র্যাম এর বর্তমান প্রাইস 3,500 থেকে 3,700 টাকা। স্টোরেজ হিসেবে ইউজ করা হয়েছে ওয়েস্টার্ন ডিজিটালের 240GB M.2 SSD। এর বদলে আপনারা ওয়েস্টার্ন ডিজিটালের 240GB SATA SSD ব্যবহার করতে পারেন। SSDটির বর্তমান বাজার মূল্য 3,000 থেকে 3,100 টাকা। কেসিং হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্টেকের NX200। এটি একটি সাইড টেম্পারড প্যানেল যুক্ত কেসিং, যাতে টেম্পারড গ্লাস ইউজ করা না হলেও অ্যাক্রিলিক প্যানেল সংযুক্ত রয়েছে। এটি একটি RGB কেসিং, এর সামনে RGB লাইটিং এফেক্ট আপনারা পাবেন, যা মাদারবোর্ডের সাথে সিঙ্কেবল না। এর বর্তমান বাজার মূল্য 2,500 টাকা। বিলটির সর্বশেষ কম্পোনেন্টটি হচ্ছে এর পাওয়ার সাপ্লাই। এখানে বাজেটের কারণে ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়নি, তাই এখানে ইউজ করা হয়েছে ব্ল্যাক ক্যাটের 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এটি একটি চাইনিজ পাওয়ার সাপ্লাই, যাতে পুরোপুরি 500 ওয়াট নেই, কিন্তু তবুও এখানে 300-400 টাকার পাওয়ার সাপ্লাইয়ের চেয়ে এটি বেশ ভালো পারফর্ম করবে আপনার পিসিটিকে পাওয়ার আপ করতে সক্ষম। ব্ল্যাক ক্যাটের 500 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটির বাজার মূল্য 900 টাকা। এই ছিল 25,000 টাকা সমমূল্যের পিসি কনফিগারেশন। আপনারা এটি টোটাল বাজারে গিয়ে দাম দর করলে 25,000 টাকার কিছুটা বেশি অথবা 25,000 টাকার কিছুটা কমও হতে পারে দাম। এটি মার্কেটের উপর ভ্যারি করে, বাট এর আশেপাশেই থাকবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।